হয়েছে বিউন্নু ভাত খাওয়া চুনু ভাত খাওয়া না চলো এই তো আমি মাকে নিয়ে রেডি হয়েছি এখানে আসো কোথায় যাচ্ছ তোমরা এদিকে আসো তাই ভিকি মামা দাঁড়াও ওদের আগে দিদি ভাগ করে দাঁড়াও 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 তুমি খাবে না দাঁড়াও আগে ওদের দিদি দাঁড়াও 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 তুমি বড়ো না ওদের দিয়ে একটু বাটিতে বাটিতে ভাগ করে তিনজনে একসঙ্গে কোনো কিছুতেই খাবে না তিনজনকে আলাদা আলাদা দিতে হবে আই নে মুন্নু নে আই নে ঠিক আছে হ্যাঁ খাও এবার সবাই খাও মারামারি করবে না একদম সবাইকে আলাদা আলাদা দিয়েছি ঠিক আছে